তো এটা হচ্ছে ব্লেন্ডার, হচ্ছে এটা জাইপানের ব্লেন্ডার। এটা হচ্ছে 850 পাওয়ারের, 850 পাওয়ার। তো এটা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসছে আমার আব্বু, আমাদের দুই বোনের দেশে কিনে। তো হচ্ছে আমার বোনের ছোট বোনের জন্য তানিয়া, ওর জন্য নিয়ে আসছে একটা, আর আমাকে একটা দিচ্ছে। তো আমারটা এখনো প্যাকেট খুলি নাই, ওরটা খুলছিলাম, খুলে দেখছিলাম ওরটা হোয়াইট কালারের আর আমারটা হচ্ছে ইয়েলো কালারের। তো হচ্ছে আমি এটা এখন ঢাকা নিয়ে আসছি। তো আমার বাসায় একটা ছিল, সেটা আমি আমার শ্বশুরবাড়িতে নিয়ে আসছি, আর এটা হচ্ছে আমি আমার বাসার জন্য নিয়ে আসছি। তো আমি এখন প্যাকেটটা খুলে দেখবো এটা কেমন ভিতরে। আমার বোনেরটা আমারটা সেম ছিল, কিন্তু ওরটা সাদা কালার আর আমারটা হলুদ কালার। ঠিক আছে, এটা খুলি, তুমি দেখো এটা আছে এর মধ্যে। এবার ছুরিটা সরাই রাখো, না আমার কাছে দাও। যাও তুমি ছুরি নাও, যাও। নাও। তো গাড়িটা নিয়ে নাও আপু, এটা নিয়ে চালাও, যাও। এই নাও। ছুরি তো লাগতো, আর একটু ছুরি দিবা। আমি এই প্যাকেটটা পুরোটা খুলবো না, এখান থেকে খুলে জাস্ট মুখের কাছ থেকে বের করি। হ্যাঁ, উপরে পাটটা জাস্ট খোলো, পুরোটা খোলা দরকার না, তাহলে ওইভাবে আমার পরবর্তী রেখে দিতে হবে। আপু ছুরিটা হাত দেয় না, হাত কেটে যাবে। আসো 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 আসো। দাও আমার কাছে দাও, হাত কেটে দিবা। প্যাকেট কই আছে? আমার এই যে ব্যাগ যাও, এটা কি মানুষ? সবগুলো বের করে ফেলি। বের করো। তো এই যে ব্লেন্ডার, এটা হচ্ছে মেশিন, আর এটা এটার ভিতরে হচ্ছে বাটিগুলা। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। ছোটটা তো এটা আমার আম্মুরও আছে ব্লেন্ডার, অবশ্যই জাইপানের ব্লেন্ডার, কিন্তু পাওয়ারটা একটু কম। তো আমি কিনছি অনেক বছর আগে। তো এই যে সেম বাটি, কিন্তু একটু ডিফারেন্স কালার গুলো। এটা একটা এটা তো উঠতেছে। ছুরি হলে ভালো হতো। আসো চলে আসো। টোটাল 3টা বাটি। এই যে বড় একটা চাপের মতো এই দুইটা সচরাচর লাগে না। তো এই মশলা করার জন্য এই বাটি সবসময় রেগুলার ইউজ করার জন্য লাগে। আমার আম্মুকে দেখছি ছোটটা বেশি ইউজ করে। এই দুইটা আমি হচ্ছে নিয়ে আসছি। এই যে মেশিনটা, ব্লেন্ডারটা আমার খুবই পছন্দ হয়েছে। আমার আমাকে কিনে দিয়েছে, আব্বুকে অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে বাবা মাকে আসলে ছোট করা হয়। বাবা মা জানে সন্তানের সুবিধা অসুবিধা কোনটা, সবই তো আসলে দেয় যে কোনটা লাগবে না লাগবে, সবকিছু চাওয়া লাগে না আর কি। সন্তানের সুবিধা অসুবিধা বাবা মা হচ্ছে আগে থেকে জানে যে কোনটা লাগবে না লাগবে। তো যে তানিয়ার জন্য নিয়ে এসে দিচ্ছে।
এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এই যে হচ্ছে সেই ব্লেন্ডারের কাঠি, তো এটা হচ্ছে 850 ওয়াটের পাওয়ারফুল মোটর, 2 ইয়ার্স হচ্ছে ওয়ারেন্টি। এটা অনেক ভালো কোয়ালিটির আর কি, খুবই সুন্দর। এটা সহজে নষ্ট হয় না, অনেক বছর ধরে ইউজ করা যায়। তো এখানে আছে এগুলো ডেটগুলো অনেক সুন্দর। এর গুঁড়া মশলা যাবতীয় সব আমু ব্লেন্ডার তো ইউজ করছে আগে, আমি জানি। তো হচ্ছে এটাতে মশলা গুঁড়াও করা যায়, আবার মানে গুঁড়া করলে একবার মনে হয় যে ইয়ে করে নিয়ে আসি বাজারে, যেমন গুঁড়া পাওয়া যায় এরকম। খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর। তো এটা হচ্ছে পুরা ইন্ডিয়ান, একবারে ইনটেক ছিল, এভাবে ইন্ডিয়া থেকে অর্ডার করে আনা।